আসসালামু আলাইকুম। পরিপূর্ণ ভ্যাকুয়াম করে কিভাবে ফ্রিজের গ্যাস চার্জ করতে হয় আজকে তা আমরা করে দেখাবো। এটা হলো আমাদের ভ্যাকুয়াম পাম্প। এই পাম্পটি দিয়েই ফ্রিজের ভ্যাকুয়াম করতে হবে। তো আমরা এই ফ্রিজটাকে গ্যাস চার্জ করার জন্য পূর্বেই ফ্রিজের কম্প্রেসারের সাকশন, ডিসচার্জ এবং প্রসেসিং টিউব আগে থেকে রেডি করে রাখছি। এখন আমরা ভ্যাকুয়াম করব। এটা একটা ভ্যাকুয়াম মেশিন। এই মেশিনের সাহায্যে আমরা গেজ ম্যানুফেলড সিঙ্গেল গেজ মিটার ফিটিং করব। এই আমরা হুস পাইপ লাগিয়ে দিলাম। এখন এই হুস পাইপটা আমরা লাগাবো চার্জিং এর এই মাথায়। এখন আমাদের চার্জিং এর লাইন লাগানো হয়ে গেছে ঠিক এইভাবে, অর্থাৎ এই দিক থেকে আসবে এবং এই দিক থেকে ভ্যাকুয়াম বায়ু টেনে এগিয়ে বের করে দিবে। আর এই চাবিটা এখন টাইট অবস্থায় আছে। আমরা ভ্যাকুয়াম কম্প্রেসারটা এখন চালু করে দিব ভ্যাকুয়াম করার জন্য। আমরা ভ্যাকুয়াম কম্প্রেসারটির লাইন সংযোগ দিছি। হ্যাঁ, ভ্যাকুয়ামটা চালু হয়ে গেছে। এখন আমরা এই চাবিটা লুজ দেব। যতক্ষণ ভ্যাকুয়াম হবে তখন আমাদের কাটা এই মিটারের শূন্যের দিকে আসবে। এখন কথা হলো যে আমরা ভ্যাকুয়াম কতক্ষণ করব। গ্যাস চার্জের পূর্বে 25 থেকে 30 মিনিট ভ্যাকুয়াম করতে হবে। এখন আমরা 30 মিনিট অপেক্ষা করব ভ্যাকুয়ামের জন্য। আমরা এখানে রেখে দিলাম। এখন ফ্রিজে ভ্যাকুয়াম কি জন্য করা হয় সেটা আমরা বলি। এই রেফ্রিজারেটরের মধ্যে, অর্থাৎ ইভাপার সাইড এবং কন্ডেন্সার সাইড, ইভাপোর এবং কন্ডেন্সারের মধ্যে যে ময়েশ্চার থাকে, অর্থাৎ এই ময়েশ্চারগুলো ভ্যাকুয়ামের সাহায্যে টেনে বাইরে আনতে হয়। কারণ ভ্যাকুয়াম যদি ভালো করে না করা হয় তাহলে ফ্রিজে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা হবে না। এখন আমরা এই ফ্রিজটাতে ব্যবহার করব 134 নম্বর গ্যাস, 134 গ্যাস। গ্যাস চার্জের আগে আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে যে ফ্রিজটার কাজ করব আসলে এই ফ্রিজটা কত নম্বর গ্যাসের, সেটা আমরা একটু বোর্ডের মধ্যে দেখব। ভ্যাকুয়াম ভ্যাকুয়াম করব 25 থেকে 30 মিনিট। আমরা যে গ্যাস ব্যবহার করব, আমরা এই ফ্রিজটাতে গ্যাস ব্যবহার করব R34A। গ্যাসের পরিমাণ কত আমাদের জানতে হবে এবং তা স্কেলের সাহায্যে আমরা গ্যাস রিসার্চ করব। এবং গ্যাসের 134 গ্যাসের সাকশন প্রেসার থাকবে 15 বা তার চেয়ে কম বেশি হতে পারে। তো আমরা 25 থেকে 30 মিনিট আগে ভ্যাকুয়াম করে নেব এবং সর্বোপরি এই ফ্রিজের কম্প্রেসার কতটুকু কারেন্ট নিবে সেটাও আমরা দেখব। অ্যাম্পিয়ার কতটুকু।
এবং লোড প্রেশার কতটুকু, এইগুলো আমরা লক্ষ্য করব। এখন আমরা অপেক্ষা করব আমাদের 25-30 মিনিট ভ্যাকুয়ামের জন্য। এই যে ভ্যাকুয়াম হচ্ছে অর্থাৎ ভিতর থেকে বায়ু শূন্য হচ্ছে এবং আমাদের এই মিটারের স্কেলে যে কাটা আছে এটা শূন্যের দিকে চলে গেছে। আমাদের ভ্যাকুয়ামের পর্ব শেষ হয়ে গেছে। এখন আমরা ভ্যাকুয়াম মেশিনটা অফ করে দেব। ভ্যাকুয়ামের হুস পাইপটা খুলে দিলাম। এখন আমরা গ্যাস রিচার্জ করব। এখন গ্যাস রিচার্জের জন্য আমরা আগে রেডি করে রাখছি সিলিন্ডার। এটা হলো R134 এর হুস পাইপ। গ্যাসটা ছেড়ে দিত, সিলিন্ডারের গ্যাসটা লুজ দাও। আমরা এখন স্কেলটা জিরো অবস্থায় রাখবো। অফ করে আবার দিলে জিরো হয়ে যাবে। হ্যাঁ, স্কেলটা আমাদের জিরো অবস্থায় আছে। আমরা কিছুটা গ্যাস পাইপের প্লাস্টিকের জন্য ছেড়ে দেবো। এখন আমরা ওজনে গ্যাস দিব। এখন আমরা রেফ্রিজারেটরে গ্যাস দিতেছি। আমাদের স্কেল শো করছে গ্যাস। আমরা গ্যাসটা ওজন দিয়েই প্রবেশ করালাম, প্রয়োজনে কম বেশি হইতে পারে। আমরা রেফ্রিজারেটর চালু দেওয়ার পর এটা ঠিক করে ফেলবো। এখন আমরা ফ্রিজে লাইন দিব। আমরা লাইন দিলাম ফ্রিজের মধ্যে। আমাদের কম্প্রেসার চালু হয়ে গেছে। 1.4 এম্পিয়ার। আমাদের ডিক্সার্স লিকুইড লাইন গরম হচ্ছে। এখন এই ফ্রিজের যে সাইডটা আমাদের কম প্রেসারে কন্ডেন্সার আছে, সে সাইডটা তাপ হবে, মানে আস্তে আস্তে হিট বাড়বে। কম প্রেসারে কোনো সাউন্ড নাই, একদম ভালো কম্প্রেসার। 0.8। আর একটু গ্যাস দিতে হবে। আমরা সাকশন প্রেসার রাখবো রানিং অবস্থায় 15 বা তার কম বেশি হতে পারে। এই ফ্রিজের এই পাশে কম্প্রেসার কন্ডেন্সার, এই সেটটাতে কন্ডেন্সার আছে, এদিকে হিট হচ্ছে। আমরা এখন টেম্পারেচার দেখার জন্য আমাদের বাহিরের তাপমাত্রা আছে এখন 28। আমরা এখন এটা ফ্রিজের মধ্যে রাখবো। একটু সময় লাগবে। আমাদের গ্যাস চার্জ সম্পন্ন হয়েছে অ্যাকুরেট ভাবে। আমাদের এখন প্রেসার দেখাচ্ছে সাকশন প্রেসার 12 এবং টেম্পারেচার আসছে 7.6। সময় লাগবে মাইনাসে আসতে। এখন এই ফ্রিজ, এই সেটটা কন্ডেন্সার আছে,
এদিকে কন্ডেন্সার আছে, দুই দিকেই কন্ডেন্সার। এখন গ্যাস চার্জ পরিপূর্ণ হলে কিছু লক্ষণ দেখা যাবে, সেটা হলো যে এই যে আমাদের সাকশন পাইপ আছে, যে সাকশন, এটা কিন্তু ঘামবে পরিপূর্ণ গ্যাস চার্জ হয়ে গেলে। আর লিকুইড লাইন বা ডিসচার্জ লাইন যেটা, সেটা তো গরম হবে, কন্ডেন্সার। আমাদের এইটা আপনার প্রসেসিং টিউব। আমাদের যেহেতু গ্যাস চার্জ সম্পন্ন হয়ে গেছে, এখন আমরা দেখবো আমাদের সর্বমোট অ্যাম্পিয়ারটা কত ঠিক আছে নাকি। অ্যাম্পিয়ার 1, আমাদের কম প্রেসারের ওয়ার্ড মোতাবেক আমাদের অ্যাম্পিয়ারও ঠিক আছে। তাহলে আমরা এই ফ্রিজের গ্যাস থাক থেকে যা পাইলাম গ্যাস চার্জ থেকে, সেটা আমরা ব্যবহার করছি 134 নম্বর গ্যাস। 134 নম্বর গ্যাসের সাকশন প্রেসার 12 থেকে 15, 16, কম বেশি হতে পারে। তা আমাদের এখানে 12ই আছে, 12তে আমাদের অ্যাডজাস্ট হয়ে গেছে। আর অ্যাম্পিয়ার নিচে 1। ফ্রিজ গ্যাস চার্জের পূর্বে ভ্যাকুয়ামটা পরিপূর্ণভাবে করতে হয়, কারণ ভ্যাকুয়াম পরিপূর্ণ না হলে ফ্রিজ একেবারে ঠান্ডা হয় না। তা আমরা পরিপূর্ণভাবে ভ্যাকুয়াম করে এই পদ্ধতিতে গ্যাস চার্জ করছি। এখন আমাদের এই কাজের পদ্ধতি যদি আপনাদের ভালো লাগে, তাহলে এই ভিডিওগুলি দেখবেন এবং শেয়ার, লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী ভিডিওগুলা দেখার জন্য। খুদা হাফেজ। পুরো ঘরের ভিডিও